আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি ওয়ালটন এলসিডি টিভি এসেছে, আর এই টিভিটি যে সমস্যাটা নিয়ে এসেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টিভিটির এসি প্লাগটি আমি লাগিয়ে দিয়েছি কারেন্টে। দেখুন, আমাদের স্ট্যান্ড বাই যে লাইট, লাল লাইটটি জ্বলে আছে। টিভিটি যদি রিমোটে অন করি, দেখুন আমি রিমোটে অন করে দিচ্ছি। টিভিটি চিৎ করে একটা শব্দ হয়ে, দেখুন এখানে রিমোটে কিন্তু অন হয়ে যে গ্রিন সিগন্যাল, সেই সিগন্যালটি কিন্তু এসেছে, কিন্তু টিভিতে কোনো আলো নেই, সাউন্ড নেই। এই অবস্থায় টিভিটি এসেছে আমাদের কাছে। তো এই টিভিটি কিভাবে সমাধান করা যায় সেটি দেখানোর চেষ্টা করব আজকের এই টিভিতে। আশা করছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। যারা নতুন এবং যারা কাজ শিখছে মনোযোগ সহকারে দেখতে থাকুন। সমস্যাটি সমাধান করার জন্য আমি টিভিটি খুলে নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি টিভিতে 3টি সার্কিট ব্যবহার করা হয়েছে। দেখুন, এলইডির যে মেন বোর্ড, যে কার্ডটি, এখানে কার্ড আছে, এখানে ইনভার্টার আছে। এলসিডির যে ইনভার্টার, এটা কিন্তু এলইডি টিভি না, এটা হচ্ছে এলসিডি টিভি। এর কারণে ইনভার্টারগুলো আলাদা। ইনভার্টার দেখলে বোঝা যায় এটা এলইডি না এলসিডি। এখানে আছে পাওয়ার যে বোর্ড, সম্ভবত পিএফসি সার্কিট, এটা পিএফসি এসএমপিএস সার্কিট। আমাদের এই টিভিতে সমস্যাটি নিয়ে এসেছে সাউন্ড নেই এবং কোনো আলো নেই। ডিসপ্লেতে কোনো হালকা হালকা কোনো ছবি দেখা যায় না। তো আমি প্রথমে যে কাজটি করব, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের প্যানেলের কানেকশন, ডিসপ্লের যে কানেকশনটি। এলভিডিএস কেবলের এই কানেক্টরে আমরা যে প্যানেলের ইনপুট যে ভোল্টেজটি এই বোর্ড থেকে, কার্ড থেকে বের হয়েছে, সেই ইনপুট ভোল্টেজটি এখানে আছে কিনা প্রথমে পরীক্ষা করে নেব। এই ইনপুট ভোল্টেজটি যদি থাকে তাহলে আমি বুঝতে পারবো যে এই যে এলইডির যে কার্ডটি আছে সেই কার্ডটি থেকে স্ট্যান্ড বাই অন হয়ে ইনপুট ভোল্টেজটি বের হচ্ছে। টিভির সামনে গ্লাসের দিকে লক্ষ্য করুন, আমাদের স্ট্যান্ড বাই লাইটটি লাল হয়ে জ্বলে আছে। আমি রিমোটে অন করে নিচ্ছি। চিৎ করে একটি শব্দ হলো এবং আমাদের স্ট্যান্ড বাই লাইটটি কিন্তু গ্রিন হয়ে আছে। এখন আমাদের মিটারটি আমরা ডিসি ভোল্টে সিলেক্ট করে দিয়েছি। এবার আমরা দেখব এলভিডিএস প্যানেলের যে ভোল্টেজটি আউটপুট হয়েছে প্যানেলের ইনপুটের, সেই ভোল্টেজটি আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি 0.3 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ সেই ভোল্টেজটি কিন্তু এখানে আমরা পাচ্ছি না। যেহেতু স্ট্যান্ড বাই অন হয়েছে, রেড লাইট থেকে গ্রিন লাইট জ্বলে আছে, তাহলে আমরা বেশিরভাগ এখনকার যেগুলো এলইডি টিভি আছে আমরা এই ভোল্টেজটা পেয়ে থাকি, কিন্তু এই টিভিতে এই ভোল্টেজটা পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমরা অলরেডি একটা ফল্ট পেয়েছি। এই ভোল্টেজটা যদি ঠিকমতো চলে আসে, আশা করছি টিভিটি ওকে হয়ে যেতে পারে। এই ভোল্টেজটি কেন পাচ্ছে না আমরা একটু দেখার চেষ্টা করছি। রিমোটে স্ট্যান্ড বাই থাকা অবস্থায় কিন্তু এই ভোল্টেজটি আসবে না। যখন স্ট্যান্ড বাই রিলিজ হয়ে যাবে, অর্থাৎ স্ট্যান্ড বাই অন হয়ে যাবে, রিমোটে টিভিটি অন হয়ে যাবে, তখনই কিন্তু এখানে ভোল্টেজটি আসবে। ভালোভাবে বোঝার জন্য আমাকে এলইডি যে মাদারবোর্ডটি আছে, এই মাদারবোর্ডটি আমাকে খুলে নিতে হবে। আমরা এলভিডিএস কেবলটির কানেকশনটি খুলে নিচ্ছি। এলভিডিএস ডিসপ্লে থেকে শর্ট থাকলে ভোল্টেজটি নাও আসতে পারে। কার্ডটি খুলে নিয়ে আমি প্রথমেই দেখে নিচ্ছি কার্ডের কোথায় কোন কানেকশন আছে। এটা হচ্ছে স্পিকারের কানেক্টর। এখানে আছে কিবোর্ড প্লাস সেন্সরের যে কানেক্টরটি, এখানে চলে গিয়েছে এই লাইনটি। ইনভার্টার যে বোর্ড, সেই বোর্ডের লাইনটি চলে গিয়েছে। আর এখানে যে লাইনটি আছে, এখানে
এই যে কার্ডটি আছে, এই কার্ডটির ইনপুট ভোল্টেজ কিন্তু এখানে এসেছে। ভোল্টেজ কত ভোল্ট এসেছে আমি দেখে নেওয়ার চেষ্টা করছি। এই যে এই কার্ডটিতে যে ইনপুট ভোল্টেজ হয়েছে আমি দেখানোর চেষ্টা করি। দেখুন এই কানেক্টরটি 5 ভোল্ট, এটি 5 ভোল্ট, তারপরে গ্রাউন্ড, তারপর আছে এসবি পাওয়ার, তারপর আছে গ্রাউন্ড, তারপর আছে 5 ভোল্ট এসবি, তারপর আছে গ্রাউন্ড, তারপরে আছে 12 ভোল্ট প্লাস। তো এই ভোল্টেজগুলো আমার টিভিতে এখন কারেন্টে প্লাগটি দেওয়া আছে। তো আমি দেখে নিচ্ছি কোথায় কত ভোল্টেজ আছে। এখানে 5 ভোল্ট নেই, এখানে 5 ভোল্ট নেই, গ্রাউন্ড, এসবি পাওয়ার, এখানে কোনো ভোল্টেজ নেই। তো এখানে গ্রাউন্ড, এখানে 5 ভোল্ট আছে 4.9, একটি 5 ভোল্ট আমরা পেয়েছি। তারপরে আছে এখানে এগুলো গ্রাউন্ড, তারপরে 12 ভোল্ট কিন্তু নেই। এতগুলো ভোল্টেজের মধ্যে শুধুমাত্র একটি 5 ভোল্ট আমরা পেয়েছি। এবং আমরা টিভিটি যদি স্ট্যান্ড বাই অন করে নিই তাহলে দেখব কোথায় কত ভোল্টেজ আছে। আমরা টিভিটি স্ট্যান্ড বাই অন করে নিলাম, একটা চিৎ করে একটা শব্দ হলো। তো স্ট্যান্ড বাই অন করে নেওয়ার পর আমরা দেখতেছি 0.7, 5 ভোল্ট নেই। তারপরে আছে 0.7, তারপরে এসবি, হ্যাঁ এসবি পাওয়ারে তখন কিন্তু ভোল্টেজ ছিল না, এখন আমরা 4.0 ভোল্ট পাচ্ছি। একটি ভোল্টেজ আমরা অলরেডি পেয়েছি স্ট্যান্ড বাই অন করার পরে। আর এখানে তো 5 ভোল্ট ছিলই, 5 ভোল্ট এসবি। তো 12 ভোল্টও কিন্তু নেই। তো আমরা স্ট্যান্ড বাই অন করার পরে এসবি পাওয়ার নামে একটি ভোল্টেজ এখানে 4 ভোল্ট পেয়েছি, আর আগে ছিল এখানে 5 ভোল্ট। আসলে এই ভোল্টেজগুলোও আমি একটু বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই ভোল্টেজগুলো আমরা সিআরটি টিভি যেমন সারি, আপনারা দেখবেন সিস্টেম জঙ্গল আইসিতে 5 ভোল্ট সিস্টেম সেকশন এবং জঙ্গল সেকশন, দুটি সেকশন থাকে। সিস্টেম সেকশন অন করার জন্য কিন্তু আমাদের 5 ভোল্ট থাকে, এবং সেই 5 ভোল্ট যখন আমরা রিমোটে অন করি তখন কিন্তু বাদ বাকি 8 ভোল্ট আরও অন্যান্য জায়গা 5 ভোল্ট এগুলো কিন্তু অন হয়ে যায়। ঠিক এখানেও সেম সিস্টেম, আমরা সিস্টেম সেকশন চালু রাখার জন্য একটি 5 ভোল্ট পেয়েছি। এই যে 5 ভোল্ট এসবি নামে যে ভোল্টেজটি 5 ভোল্টটি পেয়েছি। এবং আমরা যখন রিমোটে অন করছি আমাদের টিভিটি কিন্তু গ্রিন সিগন্যাল হচ্ছে। আর গ্রিন সিগন্যাল হলে আমরা কেন হচ্ছে, গ্রিন সিগন্যাল মানে টিভিটি অন হচ্ছে। আর অন হওয়ার পরে আমরা আরেকটি যে সিগন্যাল এসবি পাওয়ার, এসবি পিডব্লিউআর, এই সেকশনে আমরা দেখুন 4 ভোল্ট পাচ্ছি। তার মানে আমরা বুঝতে পারছি আমাদের যে এই যে কার্ডটি আছে সেই কার্ডে কিন্তু সিস্টেম সেকশন কাজ হচ্ছে। এবং এই 5 ভোল্ট আর এই 12 ভোল্ট এগুলা অন হলেই আমার মনে হয় এই যে এলবিডিএস কানেক্টরের যে কানেকশনের যে কানেক্টর আছে, এলবিডিএস কেবলের যে কানেক্টর, সেই কেবলে কিন্তু ভোল্টেজটি চলে আসবে। তো এই 5 ভোল্ট আর এই 12 ভোল্ট এই টিভিতে কেন আসছে না, মানে এই সার্কিটটিতে, সেটি দেখার জন্য আমাদের যে এই যে আরেকটি বোর্ড আছে এখানে, এই যে পাওয়ার সেকশনের যে বোর্ডটি, এখানে দেখুন 3টি চপার আছে, 1 2 3, 3টি চপার ভিন্নভাবে এখানে ভোল্টেজ বের হয়েছে। এক এক চপার দিয়ে এক এক রকম ভোল্টেজ বের হয়েছে। তো এই চপারে কোথায় সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের এই যে মেন যে কার্ডটি, এই কার্ডে কিন্তু আমরা অলরেডি স্ট্যান্ড বাই রিলিজের একটি এসবি পাওয়ার নামে, এই যে এসবি পাওয়ার নামে যে অপশনটি, এখানে কিন্তু আমরা ভোল্টেজ পাচ্ছি। তাহলে এই যে সিগন্যালটি এসবি পাওয়ারের, এই সিগন্যালটি কিন্তু এই যে আমাদের এই পিএফসি বোর্ডে যাবে, এবং যাওয়ার পর আমাদের অন্যান্য যে চপারগুলো আছে সেই চপারগুলো কিন্তু অন হবে। আর সেই চপারগুলো অন হলেই কিন্তু আমাদের এই যে টিভিতে এই যে কার্ড, এলইডির যে মেন কার্ডটি, সেই কার্ডে কিন্তু এই 5 ভোল্ট 12 ভোল্ট চলে আসবে। চলে আসলে আমাদের এই কার্ডের এলবিডিএস, আমরা প্রথমে যে 12 ভোল্ট সম্ভবত প্যানেলের ভোল্টেজ, ইনপুট ভোল্টেজ যে ভোল্টেজটি পাইনি, সেই ভোল্টেজটি আশা করছি আমরা পেয়ে যাব। তো আমরা দেখার জন্য এখন আমাদেরকে এই পিএফসি যে বোর্ডটি আছে সেই বোর্ডটি খুলে নিতে হবে। আমি এসি প্লাগটি অফ করে দিয়েছি এবং আমাদের এই পিএফসি এসএমপি এর যে সার্কিটটি খুলে নিচ্ছি।
এই যে পাওয়ার বোর্ডটি আমি খুলে নিয়েছি, দেখুন এখানে মসফেট আছে, ডায়োড আছে, এক একটি চপার এক একটি ভাবে করা হয়েছে। তো আমি সার্কিটটি উল্টায় দেখে নিচ্ছি ভোল্টেজগুলো, চপারে কিন্তু ভোল্টেজগুলো লেখা আছে। প্রথমে দেখে নিচ্ছি এটির কোথায় কোথায় কত ভোল্টেজ লেখা আছে। দেখুন এখানে 24 ভোল্ট প্লাস এবং গ্রাউন্ড আছে, এই কেবলটিতে চলে গিয়েছে এবং এটি চলে গিয়েছে 24 ভোল্ট চলে গিয়েছে হচ্ছে এই যে আমাদের ইনভার্টার যে বোর্ডটি, এই ইনভার্টার বোর্ডটি কিন্তু এই কেবল দিয়ে চলে গিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 12 ভোল্ট প্লাস গ্রাউন্ড 12 ভোল্ট, এখানে 12 ভোল্ট আমরা দেখতে পাচ্ছি এবং এই 12 ভোল্ট আর 24 ভোল্ট কিন্তু এই একটি চপার থেকে বের হয়েছে। সার্কিটটি উল্টিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে চপারটি, এই চপার থেকে কিন্তু 12 ভোল্ট এবং 24 ভোল্ট বের হয়েছে। তো আমরা এলইডির মেন যে বোর্ডটি, এলইডির যে কার্ডটি, সেই কার্ডে কিন্তু আমরা 12 ভোল্ট পাবো, সেই 12 ভোল্ট কিন্তু আমরা পাচ্ছি না। এই যে 12 ভোল্ট, এই চপারটি তার মানে অন হচ্ছে না এবং এই 24 ভোল্ট আমাদের ইনভার্টার যে সার্কিট আছে এলসিডির, সেই ইনভার্টারে 24 ভোল্টে সম্ভবত আমাদের যাচ্ছে না, যেহেতু 12 ভোল্ট পাচ্ছি না। তারপরে এখানে আরেকটি কানেক্টর আছে, এই কানেক্টরে আমরা দেখতে পাচ্ছি এখানে 5 ভোল্ট প্লাস এসবি, তারপরে আছে পিএস অন 5 প্লাস, এখানেও সম্ভবত একটি 5 ভোল্ট আছে আর বাদ বাকি 5 ভোল্টগুলো আমরা পাচ্ছি না। তো এই যে আমাদের এই পাওয়ার সেকশনের যে সার্কিটটি, আমরা কাজ আসলে আগাচ্ছি কোন লক্ষ্য নিয়ে, কোন উদ্দেশ্য নিয়ে, সেটি আমাদেরকে বুঝতে হবে। আমরা এই সার্কিটের সমস্যাটি পেয়েছি যে সিস্টেম সেকশনের যে 5 ভোল্ট এবং স্ট্যান্ড বাই রিলিজ হওয়ার পর পিএস অন, পাওয়ার অন যে লাইনটি আছে সেই লাইনে কিন্তু 4 ভোল্ট আসছে, কিন্তু বাদ বাকি 12 ভোল্ট এবং জঙ্গল সিস্টেমের যে জঙ্গল সাইডের যে 5 ভোল্ট, সেই 5 ভোল্টগুলো আসছে না এবং ইনভার্টারের 24 ভোল্ট এটাও কিন্তু আসছে না। তো এটাই প্রবলেম, এই 12 ভোল্ট এবং 24 ভোল্ট কেন আসছে না এটি দেখার জন্য কিন্তু আমাদের কাজটি করা হচ্ছে। আমি আবারও এসি প্লাগটি অন করে নিয়েছি এবং আমি দেখানোর চেষ্টা করছি। এসি প্লাগটি ইন করে নিয়েছি এবং পিএস অন ভোল্টেজটি দেখুন, এখানে স্ট্যান্ড বাই অন হলে যে ভোল্টেজটি, যেটা আমাদের স্ট্যান্ড বাই মোডে রয়েছে, অফ রয়েছে, এখানে ভোল্টেজটি আসছে না। এখানে কিন্তু দেখুন 5 ভোল্ট এসবি অর্থাৎ 5 ভোল্ট সিস্টেম যে ভোল্টেজটি, সেই ভোল্টেজটি কিন্তু আমরা পাচ্ছি। এটি গ্রাউন্ড, এখানে দেখুন একটি 5 ভোল্ট, এই 5 ভোল্ট আমরা পাচ্ছি না, এখানে গ্রাউন্ড। এই যে এখানে একটি রেগুলেটর আইসি আছে, এই রেগুলেটর আইসিটি যখন অন হবে তখনই কিন্তু এখানে 5 ভোল্টই আসবে। আর এই রেগুলেটর আইসিটি অন হওয়ার জন্য দেখুন এখানে একটি ভোল্টেজ এসেছে, এখান থেকে এদিক দিয়ে কিন্তু চলে গিয়েছে। এই যে 12 ভোল্ট, এই 12 ভোল্ট থেকে কিন্তু চলে এসেছে। এই 12 ভোল্টের লাইনটি যদি এখানে আসে তাহলেই কিন্তু এই যে এই দিক দিয়ে চলে গিয়েছে, এখান থেকে দেখুন 12 ভোল্টে চলে গিয়েছে, এই দিক দিয়ে লাইনটি এসেছে। এখানে 12 ভোল্ট কিন্তু লাইনটি আসলেই কিন্তু এখানে 5 ভোল্টই অন হবে। তো এই 12 ভোল্ট অন হচ্ছে না, আর এখানে যে 12 ভোল্ট আছে সেই 12 ভোল্ট কিন্তু আসবে। আমি এই যে দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, এই যে 24 ভোল্ট আর 12 ভোল্ট একই চপার থেকে বের হয়েছে, সেই চপারটি অন হলেই কিন্তু আমাদের এখানে যে 5 ভোল্ট, সেই 5 ভোল্টই বের হয়ে যাবে এবং 12 ভোল্ট 24 ভোল্টগুলো বের হয়ে যাবে। তো আমি এখন যে কাজটি করছি, আমাদের টিভিটি স্ট্যান্ড বাই অন করে নিচ্ছি। চিৎ করে একটি শব্দ হয়েছে স্ট্যান্ড বাই অন করার সাথে সাথে, এবং স্ট্যান্ড বাই অন করার পরে আমি দেখতে পাচ্ছি এই যে পিএস অন, দেখুন এখানে তখন অফ থাকা অবস্থায় কিন্তু ভোল্টেজটি ছিল না, এখানে ভোল্টেজটি চলে এসেছে পিএস অন, এবং এখানে দেখুন এটা সিস্টেমের যে 5 ভোল্ট, সেই 5 ভোল্টে কিন্তু আছে, কিন্তু এখানে যে স্ট্যান্ড বাই অন হলে যে 5 ভোল্টে, সেই 5 ভোল্টে আসছে না। এটাই আসলে মূলত প্রবলেম। আমাদের ওই মেন যে কার্ডে এলইডি মাদারবোর্ড যে কার্ডটি এলবি ডিএস কানেকশনের যে কানেকশন গেছে, সেই বোর্ডটিতে আমরা যে প্রবলেমটি পেয়েছি এবং এই পাওয়ার বোর্ডেও সেম প্রবলেমটি পাচ্ছি। তো এই বোর্ডটি চালু হবে দেখুন
এই যে সিস্টেমের যে 5 ভোল্ট যাওয়ার পরে যে পিএস অন, এটাই এই সিগন্যালটা আসার পরেই কিন্তু আমাদের ওই চপারগুলো অন হবে, যে চপার দিয়ে 24 ভোল্ট এবং 12 ভোল্ট বের হয়েছে। তো পিএস অন সিগন্যালের যে ভোল্টেজটি, সেই ভোল্টেজটি কিন্তু আমরা পাচ্ছি, তারপরেও কিন্তু আমাদের 12 ভোল্ট 24 ভোল্ট আমরা পাচ্ছি না, মানে অন হচ্ছে না। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা ভিডিও আপনাদের বোরিং লাগতে পারে, আমি শর্টকাটে একটু বোঝানোর চেষ্টা করছি। দেখুন, এই যে পিএস অন যে সিগন্যালটি, সেই সিগন্যালটি কিন্তু এখানে দেখুন পিসি আছে, এবং পিসির সামনে যে TL431 মতো ট্রানজিস্টার আছে, এখানে কিন্তু পিএস অনের সিগন্যালটি আসছে। তো আসার পরে আমরা দেখতে পাচ্ছি চিৎ করে একটা শব্দ হয়, মানে অন হতে চায় কিন্তু অন হচ্ছে না। তো আমরা এই ক্ষেত্রে আরও যে কাজগুলো করলাম সেগুলো হচ্ছে এই যে দেখুন, আমাদের যে চপারগুলো আছে, চপার ট্রান্সফরমারের আউটপুট হয়েছে রেকটিফায়ার ব্যবহার করা হয়েছে। সেই রেকটিফায়ার, এবং এই যে দেখুন এখানে একটি রেকটিফায়ার আছে, একটা ট্রানজিস্টারের মতো দেখতে, 2 ঠ্যাঙের একটি রেকটিফায়ার, এবং আরও আছে এটার নিচে আছে যে রেকটিফায়ারগুলো, সেগুলো কিন্তু আমি সবগুলো পরিমাপ করে নিয়েছি যে কোথাও কোনো শর্ট আছে কিনা, সবগুলো ওকে আছে। তো তারপরে ওকে আছে দেখার পরে আমি আর একটু বিষয় খেয়াল করলাম, এই যে দেখুন এখানে যে পিএস অন যে সিগন্যালটি, বারবার বলছি আমি, সেই পিএস অনের সিগন্যালটি কিন্তু এদিক দিয়ে দেখুন আরও একটি কানেকশন চলে এসেছে এই পিসির এপাশ দিয়ে। এখান থেকে দেখুন এখানে একটি কন্ট্রোলার আইসি আছে, এই আইসিটিতে কিন্তু সিগন্যালটি চলে আসছে, কিন্তু তারপরেও এই যে আমাদের যে চপারটি, এই চপারটি কিন্তু অন হচ্ছে না, যেখানে 12 ভোল্ট এবং 24 ভোল্ট বের হয়েছে, এই যে সেই চপারটি। তো এখানে একটি দেখুন, এখানে একটি বুস্টার পিএফ ব্যবহার করা হয়েছে, এই যে মেইন ফিল্টার ক্যাপাসিটার মাইনাস থেকে। তো এগুলো সবই আমি পরিমাপ করে দেখে নিয়েছি, এগুলো সবই ঠিক আছে। তো আমি অবশেষে যে সমস্যাটি খুঁজে পেয়েছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই ধরনের সার্কিটে সম্পূর্ণ বোঝাতে গেলে অনেক সময় লেগে যাবে, 2-1 ঘন্টার ভিডিও ছাড়া হবে না। তো শর্টকাটে বোঝানোর চেষ্টা করছি, আসলে আপনারা আশা করছি বুঝতে পারবেন। এই যে আমাদের এই পাওয়ার SMP এর যে পাওয়ার সার্কিটটি, সেই সার্কিটে দেখুন একটি মেইন ফিল্টার ক্যাপাসিটার আছে, এটা হচ্ছে 150 মাইক্রোফ্যারাড 400 ভোল্ট সম্ভবত, দেখে নিচ্ছি আমি, 450 ভোল্ট 150 মাইক্রোফ্যারাড এই ক্যাপাসিটারটি আমি প্রথমে একটু ভোল্টেজ পরিমাপ করে নিচ্ছি, দেখি এখানে কত ভোল্ট দেখাচ্ছে। দেখুন এখানে 306 ভোল্ট দেখাচ্ছে। তো আমি যখন এই যে আমাদের পাওয়ার সুইচটি অর্থাৎ রিমোটে যখন আমি টিভিটি অন করে নিচ্ছি, একটু মিটারের দিকে ভালো করে খেয়াল করবেন, 306 থেকে দেখুন 229 ভোল্টে নেমে এসেছিল, তারপরে আবার যখন লোডটি ছেড়ে দিয়েছে তখন আবার 300 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ 229 ভোল্টে নেমে এসেছিল। তার মানে আমাদের যে মেন যে শক্তিশালী যে পাওয়ার ভোল্টেজটি থাকবে এই যে মেন যে ক্যাপাসিটারে, সেই 229-এ নেমে এসেছে। আসলে এখানে যদি আমার ভোল্টেজটি যদি স্ট্রং না থাকে, তাহলে কিন্তু যখনই আমাদের এই চপারগুলো লোড দিবে, তখনই কিন্তু আমাদের এই চপারগুলো তো অটো, মনে করেন যে এখানে যদি স্ট্রং না থাকে তাহলে কিন্তু অন হতে গিয়ে আবার অটোমেটিকলি অফ হয়ে যাবে। এটা কিন্তু এই চায়না সার্কিটের মতো, CRT টিভির মতো পর্দা চেপে থাকবে না, যে হচ্ছে ভোল্টেজ কম পাচ্ছে, 4 সাইডে পর্দা চেপে ছবি আসছে, তারপরেও কিন্তু এটা কিন্তু অটো। আসলে ভোল্টেজ কম হওয়ার কারণে আমাদের এখানে ক্যাপাসিটর লোড পড়ছে, অর্থাৎ এখানে সর্বনিম্ন 300 ভোল্ট স্ট্রং থাকতেই হবে, সেখানে আমরা দেখতে পাচ্ছি 229 ভোল্টে নেমে এসেছিল। তো আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এসি প্লাগটি সংযোগ দিয়ে নিলাম, দেখুন 305 ভোল্ট দেখাচ্ছে, এবং আমি যখন স্ট্যান্ড বাই অন করে নিচ্ছি, দেখুন স্ট্যান্ড বাই অন করে 231 ভোল্টে নেমে এসেছিল। দেখুন একটি বাড়ি মিটারে কিন্তু একটি বাড়ি দিয়ে আবারও ভোল্টেজটি, মানে যখনই লোডটি ছেড়ে দিচ্ছে তখনই কিন্তু আবার 300 ভোল্ট হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি যে কাজটি করছি, এসি প্লাগটি কিন্তু আমি খুলে নিয়েছি, এবং আমাদের মেন ফিল্টার ক্যাপাসিটি কোনো চার্জ জমা আছে কিনা আমি দেখে নিচ্ছি, কোনো চার্জ নেই। তো আমি ওহমসে দিয়ে নিচ্ছি, X100 দিয়ে নিলাম।
দেওয়ার পরে আমি দেখুন এদিকে মিটারটি শো করছে এবং উল্টা করলে কিন্তু আমাদের মিটারের কাঁটাটি বাড়ি দিয়ে নেমে যাবে যদি ক্যাপাসিটারটি ভালো থাকে। দেখুন কোনো রেসপন্স পাচ্ছি না আমরা ক্যাপাসিটারের। এদিকে শো করছে রেকটিফায়ারের কারণে, এদিকে শো করছে যে রেকটিফায়ার দেওয়া আছে যার কারণে পজিটিভে নেগেটিভ ধরলে শো করছে, কিন্তু উল্টা পাশে করলে যে চার্জটি জমা হবে সেই চার্জটি কিন্তু আমরা পাচ্ছি না। দেখুন অলরেডি কিন্তু আমরা একটি রোগ পেয়ে গেছি এই পিএফসি সার্কিটে, এই ক্যাপাসিটারটি ড্যামেজ। আমরা আরও একটি সেম একটি সার্কিট থেকে আমরা একটি ক্যাপাসিটার জোগাড় করেছি এবং আমি এই ক্যাপাসিটারটি যেটা পরিমাপ করে দিই, দেখুন এদিকে মিটারটি কাঁটাটি উঠে নেমে যাচ্ছে, এখানে দেখুন মিটারের কাঁটাটি উঠে নেমে যাচ্ছে, কিন্তু এটাতে কিন্তু আমরা পাচ্ছি না। তো আমরা এই ক্যাপাসিটারটি খুলে তারপরে পরিমাপ করে দেখব আসলে ক্যাপাসিটারটি ঠিক আছে কিনা। দেখুন 150 মাইক্রোফ্যারাড 450 ভোল্ট। তো এই ক্যাপাসিটারটি আমি দেখুন মিটারে কোনো শো করছে না, এখানে শো করছে না, দুইটি পিন যদি অ্যাডজাস্ট করে মিটার শো করছে, কিন্তু মিটার কোনো এই ক্যাপাসিটারে কোনো মিটারের রেসপন্সই পাচ্ছি না, অর্থাৎ ক্যাপাসিটারটি একদমই নষ্ট হয়ে গেছে আমি যেটা বুঝতে পারছি। তো আমরা আরও একটি সেম একটি ক্যাপাসিটার নিয়েছি। তো এই ক্যাপাসিটারটি আমি পরিমাপ করে দেখছি। দেখুন আমরা কিন্তু রেসপন্স পাচ্ছি এই ক্যাপাসিটারে, মিটারের কাঁটাটি উঠে কিন্তু নেমে যাচ্ছে, দেখুন উঠে নেমে যাচ্ছে। তো এই ক্যাপাসিটারটি আমরা এই সার্কিটে লাগিয়ে দেখব আমাদের টিভিটিতে যে সমস্যা সেই সমস্যাটি সমাধান হয় কিনা বা আরও কোনো সমস্যা আছে কিনা। নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ। অবশ্যই নেগেটিভ পজিটিভ ঠিক করে লাগাতে হবে। দেখুন আমি এসি প্লাগটি ইন করে নিয়েছি এবং তখন আমাদের দেখাচ্ছিল 305, এখন কিন্তু 331-32 দেখাচ্ছে। ভোল্টেজটি অলরেডি বেড়ে গিয়েছে। তো আমি যে কাজটি করছি, স্ট্যান্ড বাইটি অন করে নিচ্ছি টিভিটিতে। স্ট্যান্ড বাই অন করে নেওয়ার পর দেখব ভোল্টেজটি ড্রপ খায় নাকি। এখন 383 ভোল্টেজ দেখাচ্ছে, ভোল্টেজটি আরও বেড়ে গিয়েছে স্ট্যান্ড বাইটি অন করার পরে। এবং আমাদের যে 5 ভোল্টগুলো মিসিং ছিল সেই ভোল্টেজগুলো আছে কিনা দেখার জন্য। তো আমি দেখতে পাচ্ছি এই যে আমাদের 5 ভোল্ট কিন্তু চলে এসেছে। 5 ভোল্ট এখন সব জায়গায় আছে। পাওয়ার অন সেখানেও ভোল্টেজ ছিল, সেখানে ঠিকই ছিল। আর এটা আমাদের সিস্টেমের যে 5 ভোল্ট, এখানে ভোল্টেজটি আছে। এবং এখানে দেখুন 9.7 ভোল্ট দেখাচ্ছে। এই যে এই রেগুলেটরটি, এটি দিয়ে 5 ভোল্ট বের করা হয়েছে। তারপরে এখানে দেখুন 12 ভোল্ট, হ্যাঁ 12 ভোল্টও চলে এসেছে। তারপরে এখানে 24 ভোল্ট, 24 ভোল্ট আমরা পেয়ে গেছি। তো যেগুলো ভোল্টেজ আমাদের মিসিং ছিল সেই ভোল্টেজগুলো কিন্তু আমরা সবই পেয়ে গেছি। এখন আমরা আমাদের এলবিডিএস কেবলটি খোলা আছে এবং আমাদের টিভির এলইডি যে মেন কার্ডটি, সেই কার্ডটি কিন্তু খোলা আছে। এই যে দেখুন, আমরা এলবিডিএস কেবল কানেকশনগুলো দিয়ে আমরা দেখব যে আমাদের যে সমস্যা, আরও কোনো সমস্যা আছে কি না। আমরা যে সমস্যাগুলো 5 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট এগুলো মিসিং ছিল, এগুলো পেয়ে গিয়েছি। এবং অন্যান্য এখন টিভিতে আলো, ছবি এগুলো সব ঠিক আছে কিনা এগুলো দেখার জন্য এলবিডিএস কেবল এবং অন্য কানেকশন যেগুলো খোলা আছে সেগুলো লাগিয়ে সেট করে দেখতে হবে। এলবিডিএস কেবলটি আমরা খুলে নিয়েছিলাম। প্যানেলের যে ভোল্টেজটি আমাদের পরিমাপ করে নেওয়াই উচিত। আমি আগেই লাগাবো না, তাহলে আগে ভোল্টেজটি 12 ভোল্ট না কত ভোল্ট আসে দেখে নিচ্ছি ভালো করে। যেহেতু 12 ভোল্ট, 24 ভোল্ট এগুলো পেয়ে গেছে, আমি অলরেডি নাটটি লাগিয়ে নিচ্ছি। একবারে ফিটিং করেই দেখছি সব কিছু ঠিক আছে কিনা।
যেখানে যেখানে খুলে নিয়েছিলাম সবগুলো সেট করে নিয়েছি, শুধু এলভিডিএস কেবলটি লাগানো হয়নি। টিভিটা অফ করে নিয়ে আমি এলভিডিএস কেবলটি লাগিয়ে নিয়েছি এবং একটু গ্লাসের দিকে লক্ষ্য করুন। আবারও আমাদের স্ট্যান্ড বাই লাইটটি কিন্তু জ্বলে আছে। আমি টিভিটি অন করে নিলাম, দেখুন গ্রিন সিগন্যাল দিচ্ছে এবং টিভিতে আলো আসে কিনা, হ্যাঁ অলরেডি গ্রিন পিকচার চলে এসেছে, ডিসপ্লেতে লেখা চলে এসেছে এবং দেখুন আমাদের টিভিতে ছবি হচ্ছে, সাউন্ড ছবি সব কিছু ওকে আছে। দেখুন সব কিছু কিন্তু ওকে আছে। তো এইভাবে ভোল্টেজ পরিমাপ করার মাধ্যমে আমরা আজকে টিভিটি ওকে করে ফেলেছি। আশা করছি আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো দেখাতে পারি, বোঝাতে পারি, কিছু শেখাতে পারি আমার ভিডিওর মাধ্যমে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।